জীবনকে সহজ ও সুন্দর করার 13টি কৌশল। নাম্বার 1, অপ্রয়োজনীয় বোঝা নামিয়ে ফেলুন। যদি জীবনকে খুব ভারী বা ক্লান্ত মনে হয়, তবে বুঝবেন এমন কিছু অতীত স্মৃতি বা সম্পর্ক আপনি বয়ে বেড়াচ্ছেন, যা অনেক আগেই ফেলে দেওয়া উচিত ছিল। নাম্বার 2, একটু থমকে যান, প্রতিক্রিয়া পরে দিন। যে কোনো পরিস্থিতিতে সাথে সাথে প্রতিক্রিয়া দেখানো বন্ধ করুন। শান্ত হয়ে যান, দেখবেন অর্ধেক সমস্যার সমাধান এমনিতেই হয়ে গেছে। নাম্বার 3, মনকে বিশ্রাম দিন। ক্লান্ত মন ছোটোখাটো সমস্যাকেও পাহাড় সম বড় বিপর্যয় মনে করে, তাই মনকে শান্ত রাখা জরুরি। নাম্বার 4, পরিবেশ বদলে দেয়া মানুষ। আপনার নিজের ইচ্ছাশক্তির চেয়েও আপনার চারপাশের পরিবেশ আপনাকে বেশি প্রভাবিত করে, তাই সৎ ও ইতিবাচক পরিবেশে থাকুন। নাম্বার 5, নীরবতার শক্তিকে চিনুন। চারপাশের অতিরিক্ত কোলাহল আর মানুষের ফালতু কথা মনের শান্তি কেড়ে নেয়। নিজের ভেতরের নীরবতাকে ধরে রাখুন। নাম্বার 6, এক শিক্ষা বারবার নেবেন না। কোনো জিনিস বা মানুষ যদি আপনাকে বারবার মানসিকভাবে ভেঙে চুরমার করে, তবে বুঝে নিন সেখান থেকে যা শেখার আপনি অলরেডি শিখে গেছেন। এবার সরে আসার পালা। নাম্বার 7, কথাই নয়, আচরণ দেখুন। মানুষ মুখে কি বলছে তা বিশ্বাস না করে লক্ষ্য করুন সে বারবার আপনার সাথে কেমন ব্যবহার করছে। মানুষের অভ্যাসই তার আসল পরিচয়। নাম্বার 8, অসুস্থ হওয়ার আগেই বিশ্রাম নিন। শরীর ও মন পুরোপুরি ভেঙে পড়ার আগেই বিরতি নিন, কারণ ক্লান্ত হয়ে বিশ্রাম নেওয়া মানে বিশ্রাম নয়, বরং অসুস্থতা থেকে সরে ওঠার লড়াই। নাম্বার 9, খারাপ অভ্যাস আগে ছাড়ুন। জীবনে নতুন কোনো ভালো অভ্যাস গড়ে তোলার চেয়ে নিজের ভেতরের একটা পুরনো খারাপ অভ্যাস ত্যাগ করা অনেক বেশি উপকারী। নাম্বার 10, জট পাকিয়ে গেলে হাঁটুন। যখন মাথায় চিন্তার জট লেগে যাবে আর কোনো সমাধান পাবেন না, তখন ঘরের বাহিরে গিয়ে কিছুক্ষণ হেঁটে আসুন, মন হালকা হবে। নাম্বার 11, সকালটা হোক শান্ত ও সুন্দর। আপনার সকালের শুরুটা কেমন হচ্ছে তার উপর নির্ভর করে পুরো দিনটি কেমন কাটবে, তাই সকালের সময়টা শান্ত ও পজিটিভ রাখুন। নাম্বার 12, মেনে নিতে শিখুন। পরিস্থিতির সাথে অনর্থক লড়াই বা জেদ না করে সত্যকে সহজে মেনে নিন। এতে আপনার মানসিক শক্তি ও সময় দুটোই বাঁচবে। নাম্বার 13, সাদাসিধে জীবনই শ্রেষ্ঠ জীবন। সহজ সরল ও সাদাসিধে জীবন যাপন করা কোনো ত্যাগ বা দুর্বলতা নয়, বরং এটি মনের দিক থেকে সবচেয়ে শক্তিশালী মানুষের লক্ষণ। ধন্যবাদ।